হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু ট্রিপল এক্সপেরিমেন্ট। আপনাদের সাথে আজকে আমি আছি ইসমাইল হোসাইন। তো আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো ঝুঁকি সুইং মেশিন এর ইরর কোড থেকে কিভাবে ইরর বের করবেন। একটা মেশিনের এরর আসলে সবচেয়ে বড় সমস্যা হলো যে আমাদের এটা কী সমস্যা ওইটা বের করা। আর তার থেকে বড় সমস্যা হলো যে আমাদের অনেক মেকানিক ইংরেজি পড়তে জানে না। তাদের জন্য আমি আজকে নিয়ে আসছি একটা সমাধান হলো একটা অ্যাপের মাধ্যমে, যেটা নেট দিয়ে চালাতে হয়। তো তার জন্য সর্বপ্রথম আমরা চলে যাই প্লে স্টোরে গেলাম। প্লে স্টোরে সার্চ দিবেন জুকি মেশিন ইরোর কোড। এই যে আমি লিখে রাখছি, এই যে আমি সার্চ দিলাম, চলে আসলো অ্যাপ সুইং ইরোর সলিউশনস ফর জুকি। যেহেতু আমার ইনস্টল করা আছে, আমি ডাইরেক্ট ওপেন করব। আপনাদের যেহেতু ইনস্টল করেন, আপনারা আগে ইনস্টল করে নেবেন। সো এখন আমরা ওপেন করি। এই তো, এইখানে আপনার বেশি কিছু করতে হবে না। অনেক সময় দেখা যায় যে কোন মেশিন, কোন মডেল, এগুলো সব লিখতে হয়। আসলে এখানে কিছুই লেখা লাগে না। এই দেখেন, এখানে দুইটা অপশনই আছে, ইংরেজি বাংলা। ইংরেজি বাংলা আপনি লেখেন 072, ইরোর 72 আসছে, সার্চ দেন। এই যে ইরোর 72-এ আপনি দেখতে পারেন যে কি লেখা আছে, ডিডিএল 8700B, ডিডিএল 900, ডিডিএল 900B, AC91। মানে এই চারটা মডেলে 72 আসে ঝুঁকি মেশিনে। তো আপনার আর আলাদা করে মডেল দেখতে হইতেছে না, কিছু দেখতেছেন না। আপনার কী দরকার? একটা অ্যাপ দরকার আর ইন্টারনেট দরকার। আপনি সার্চ দিবেন, পেয়ে যাবেন। এখানে কি লেখা? থ্রেড ট্রিমিং গতির সময় মোটরটির ওভারলোড। এখন কি লিখছে? সংগঠন প্রদর্শিত কারণ কি? ইরোর 007-এর মতো সমাধান। ইরোর 007-এর মতো সমাধান। তাহলে আমরা ইরোর 007-এ যাই। তাহলে আমরা আবার সার্চ দেবো ইরোর 007। এই তো, ইরোর 007-এ আবার আমার কয়েকটা বক্স আসছে। এখন আমি দেখবো যে আমার ইরোরটা কোনটা। ধরেন আমি প্লেন মেশিন দেখতেছি ডিডিএল 900। তাহলে ডিডিএল 900 আমার প্রথম ঘর। যদি মনে করেন যে না, ডিডিএল 900 না, আমার মেশিনের মডেল হলো LZ2290, তাহলে আমরা এটা। আর যদি বলি যে না, আমার হলো বারটেক মেশিন, তাহলে এই যে এটা। তারপর হোল মেশিনের জন্য এটা। মানে যেটা আমার দরকার সেটাই এখানে আছে। আমি জাস্ট মডেলটা এখানে দেখে নিব যে কোনটার সাথে মিলে। তো মোটর, আমি যদি প্লেন মেশিন হয় তাহলে মোটর ওভারলোড। তাহলে মেশিনের মাথা লক হয়ে গেলে, যখন অতিরিক্ত ভারী মেটেরিয়ালগুলো সেলাই করা হয়, যখন মোটর চলে না, মোটর ড্রাইভার নষ্ট হয়ে যায়, তখন এই সমস্যাগুলো হয়। তারপর যদি আমার LZ2290 হয়, তাহলে কী হবে? মেশিনের মাথা লক হয়ে গেলে, যখন অতিরিক্ত ভারী মেটেরিয়ালগুলো সেলাই করা হয়, যখন মোটর চলে না, এই জাতীয় সমস্যা। তো আমরা আরও কিছু ইউরোপ দেখি, যেমন 808। এই 808 সলিনয়েড শর্ট সার্কিট। যখন সলিনয়েড শক্তি স্বাভাবিক ভোল্টেজে থাকে না, মেশিনের মাথা কাওয়ারটি পুলি কভারে বা তার মতো ধরা পড়ে কিনা তা দেখুন। এই তো। তো এইভাবে আপনারা সহজেই ঝুঁকি মেশিনের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। আর এটার আইকনটা কীরকম সেটাও দেখতে পারবেন। কোথায়? এই তো, এই যে দেখতে পারতেছেন, এটা আমি নিয়ে আসলাম নিচের দিকে। এটাই হলো ওই অ্যাপটা। সো থ্যাংক ইউ। আশা করি ভালো থাকবেন। নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের বাটন পাশে যে বেল আইকনের কাছে চাপ দিন এবং আমাকে সহযোগিতা করুন নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। থ্যাংক ইউ সো মাচ।